একটা শান্ত বিকেল, পদ্মা নদীর পাড়ে বসে ছবি আঁকছে শহরের মেয়ে তুলিকা। এই নদীর ঢেউ কি সুন্দর শব্দ করে। ঠিক তখনই পাশের পথ ধরে মাঠ থেকে ফিরছে শোভন, গ্রামের ছেলে, চোখে কৌতূহল। এই যে নদীর ধারে একা বসে আপনি কি আপনি নদীর কে? দায়িত্ব নাকি নিয়েছেন? স্থানীয় গোয়েন্দা? দুই অচেনা মানুষের চোখে চোখ পড়ে, কথার সাথে সাথে জমে ওঠে সম্পর্কের ভালোই প্রথম আঁকেন রং। তো, নদীটাকেই বন্দি করে তবে ফেলেছেন যেন। আপনি সাবধানে হাঁটুন, না হলে নদী নয়, আপনি আঁকার ক্যানভাসে পড়ে যাবেন। হঠাৎ আকাশ কালো করে আসে। তুলিকা ছাতা আনেনি, এই তো হলো, এখন আমার আঁকাও ভিজে যাবে। কিন্তু কেউ একজন ঠিক এসে দাঁড়ায় পাশে, হাতে ছাতা, চোখে হাসি। নদীর ছবি বৃষ্টিতে ভিজিয়ে নষ্ট হলে তো মনের ছবি হারিয়ে যাবে না। তুমি আবার এখানে? ক্ষেতের মাটিতে পা দিয়ে মেয়েটি যেন খুঁজে পায় নতুন জীবনের গল্প। তুমি রোজ এসব করো? এই মাটিই তো আমাদের জীবন। গ্রামের গরুর সাথে তুলিকার বন্ধুত্ব ধীরে ধীরে জমে ওঠে। ও আমাকে দেখে ভয় পায় না তো? না না, ও শহরের মেয়েদেরকেও আপন করে নেয় সহজে। একটা চাঁদনি রাত, দুই প্রাণের মাঝে জমে ওঠে প্রশ্ন, কে থাকবে কোথায়? তুমি কখনো শহরে যেতে চাওনি? যেখানে তুমি থাকবে ওটাই আমার শহর। ট্রেন ছাড়ার সময় হয়ে এসেছে। তুলিকার চোখে জল, মুখে এক টুকরো হতাশা। এই কদিনে এত কিছু বদলে এলো? শোভনের হাতে একটা ছোট পুটুলি, চিঠি, ছবি আর অজস্র স্মৃতি। তোমার আঁকা ছবিগুলো যেমন তোমার, তেমনি এই চিঠিগুলো আমার গল্প। তুলিকা ফিরে তাকায়, সিদ্ধান্ত একটাই, ভালোবাসা থেকে দূরে যাওয়া নয়। আমি যাচ্ছি না, আমি থাকব এখানেই, তোমার পাশে। একটা বছর পরে পদ্মার ধারে ছোট্ট ঘর, দুজন একটা জীবন আর ভরা সুখ। তুলিকা, তোর ওই ছবি আবার নায়কের মতো দেখতে। নায়ক তো আমার তুমি, গামছা পরা হিরো।